মাত্র ৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকা ওয়াশিং মেশিন, ভিতরে এলইডি লাইট, আইসক্রিম ফ্রিজ আমাদের কাছে পাচ্ছেন মাত্র ২৫০০০ টাকা। ফ্রিজটা কিন্তু সুন্দর, মানে কালারটা অসম। এটা নিচে আদা রসুন পেঁয়াজ রাখার ব্যবস্থা আছে, এখানে লাইটিং আছে, বাড়ানি কমানি আছে। মাত্র দাম রাখতেছি ১৬০০০ টাকা, ২০০ লিটার ২২০০০ টাকা। কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু টাচ সিস্টেমে বাড়ানি কমানি করা যাবে, ৩০ সেকেন্ডের লক আনলক করা যাবে। এটা কিন্তু আবার গ্লাস ডোর। ৪৭০ লিটার ৩৫০০০, ৪৪০ লিটার ৩৫০০০, মেড থাইল্যান্ড তুর্কি মাত্র ৩৫০০০। এখানে অনেক মাল, এখানে ৫০ পিস মাল আছে। এই গোডাউনে পুরো লোড, এখানে অনেকগুলো আছে, এটাতে পুরো লোড। এই গোডাউনে দেখেন আপনি দরজাটা, এখানে কিন্তু না হলে কি ৩০টার মতো আছে। আপনারা মালের সাথে স্যাম্পল দিবেন, আমি আপনাদেরকে প্যাকেট করা মাল পাঠিয়ে দিব। মালের কোনো ক্ষয়ক্ষতি হলে এটা রিস্ক আমরা আছে, অসুবিধা নেই। হ্যাঁ আমরা নিব, অসুবিধা নেই। মালের ক্ষয়ক্ষতি হলে রিস্ক আমাদের। কুরিয়ারে আগে দেখবেন, খুলে তারপর টাকা পেমেন্ট করবেন, অসুবিধা নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা হচ্ছে বিভিন্ন ডাবল ডোর এবং আনকমন ফ্রিজের দাম সম্পর্কে। তো আজকে আমরা যে দোকানটিতে এসেছি, দোকানের নাম হচ্ছে মেসার্স রনি রেফ্রিজারেশন। এই দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা। তো ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন এন্ড লাইক তো মাস্ট। ভিডিও শুরু করার পূর্বে একটি ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা নিজ দায়িত্বে পণ্য বুঝে নেবেন এবং লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। কারণ পণ্যের মানজনিত ত্রুটি অথবা লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেই ক্ষেত্রে কোনোভাবেই আলো জামান চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো অবশ্যই নিজ দায়িত্বে পণ্য বুঝে নেবেন। তো আর কথা বাড়াবো না, আজকের ধামাকা ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা আবার রনের এই পজিশনে চলে আসছেন। আপনাদেরকে আমি আবার দেখাবো অকশনের ফ্রিজ এবং কি বিভিন্ন কোম্পানির ডিসকাউন্টের ফ্রিজ। অনেক ফ্রিজ আছে আমাদের কাছে বর্তমানে কালেকশনে। এটা হচ্ছে যে মূলত আমাদের গোডাউনের সামনে, আবার গোডাউনের ভিতরেও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ফ্রিজ আছে। আমি এখন আপনাদেরকে একটা ফ্রিজ দেখাবো। এই হ্যাঁ, সবাই নিতে পারবে, মানে কম বাজেটের মধ্যে। আবার ডবল ডোর, ছোট ফ্রিজ, বড় ফ্রিজ, মিডিয়াম ফ্রিজ, ডিপ ফ্রিজ সব রকমের আছে। প্রথমত আমি একটা ডবল ডোর দিয়ে শুরু করি আপনাদের কাছে। হ্যাঁ, এখনো কি ইনটেক কার্টন করা, যারা ইনটেক ডবল ডোর কোম্পানির ডিসকাউন্টে নিতে চান, মনে করেন 40%, 45% কি অর্ধেক দামে নিতে চান, অর্ধেক দামে আমি আপনাদেরকে শোরুম দাম থেকে অর্ধেক দামে ডবল ডোর দেব, তাও কি ইনটেক ডিসকাউন্টের, কোনো দাগ স্পট ছাড়া, একেবারে নতুন মাল। এই দেখেন একেবারে ইনটেক, এই দেখেন একেবারে নতুন ইনটেক। এটা হচ্ছে সিঙ্গারের গ্লাস ডোর ফ্রিজ, আপনার একেবারে নতুন ইনটেক। এই দেখেন এখনো কি এই জায়গায় পলি কি হ্যান্ডেলে পলি সহকার আছে, নতুন। হ্যাঁ, সব কিছু একেবারে সেটিং। তো এই মাত্র আনবক্স করলাম, এই দেখেন। হ্যাঁ, এটা কিন্তু টাচ সিস্টেমের। আমাদের এখানে কারণ নাই, ওই জন্য গোডাউনে কারণ নাই, তো কারেন্টের জন্য আমি আপনাদেরকে দেখাইতে পারছি না। এটা কিন্তু এই দেখেন, একটু সামনে আনেন, এটা কিন্তু 30 সেকেন্ডের লক আনলক করা যাবে। এটা কিন্তু আবার বাড়ানি কমানি করা যাবে, পাওয়ার লক অনলক। এটা কিন্তু আবার গ্লাস ডোর, এটাও গ্লাস, এটাও গ্লাস। এটা কিন্তু গ্লাস ডোর, একেবারে ইনটেক। এই দেখেন একেবারে ভিতরে ফোম, একেবারে ফোম সহকার আছে আপনার ইনটেক। এই দেখেন, এই দেখেন একেবারে ইনটেক ফোম সহকার আছে, নতুন। এটা দেখাই দেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড না, কোম্পানি থেকে আসলে অকশনে মালটা দিয়ে দেওয়ার পরে বা ডিসকাউন্টে কোম্পানি মাল দেওয়ার পরে কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টিটা বহন করে না। এটা আমাদের থেকে ওয়ারেন্টি বহন করতে হয়। তো আমরা কিন্তু 5 বছর শুধু কম্পাসের গ্যারান্টি আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, শুধু কম্পাসের গ্যারান্টি 5 বছরের। আপনি মালটা কিন্তু দেখাই দেন, একেবারে ইনটেক দেখেন, এখনো ফোম টম সব আছে। এখানে আমার কাছে প্রায় 6 থেকে 7 পিস আছে ডবল ডোর, এরকম 6-7 পিস আছে বর্তমানে। আবার এখানে দেখেন, এখানে বক্সটা এখনো খোলা হয় নাই, এখনো ট্যাপ মারা, ভিতরে ফোম টম সব আছে, একেবারে ইনটেক। আবার ডিপে কিন্তু জিনিস টাকা থাক আছে, নর্মালও জিনিস টাকা থাকে। এটা কিন্তু নন পোস্ট লেখা আছে দাদা, দেখেন নন পোস্ট। ভিতরে কিন্তু এলইডি লাইট। মাত্র কত দিয়ে জানেন দাদা? মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা ইনটেক ফ্রিজ পাবেন। তাহলে 1,21,000 টাকার ফ্রিজ আপনারা আমার থেকে পাচ্ছেন 70,000 টাকা। এবার আমি আপনাদেরকে দেখাবো যারা বাইরের কান্ট্রি থেকে ফ্রিজ ইউজ করতে চান, বাইরের ফ্রিজ মনে করেন যেমন কি থাইল্যান্ডি, কোরিয়া, মনে করেন অস্ট্রেলিয়া, এরকম কিছু সব রকমের ফ্রিজ আছে। এটা হচ্ছে যে বেকো, দেখতে পারেন বেকো কিন্তু একটা ব্র্যান্ডের কোম্পানি। এটা কিন্তু থাইল্যান্ডে একটা তুর্কির প্রোডাক্ট, অরিজিনাল তুর্কির প্রোডাক্ট থাইল্যান্ডে। হ্যাঁ, এটা কিন্তু আবার টাচ সিস্টেমের। এই দেখেন, আপনি মোবাইল থেকে বাংলাদেশের যে কোনো স্থানে আপনি মালটা কি
কন্ট্রোলিং করতে পারবেন, বাড়তে কমাতে পারবেন, চালাতে পারবেন। এখানে কিন্তু আবার কি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। ঠান্ডার টেম্পারেচার আমার এখানে কারণ নাই, কারণটার কারণ আমি আপনাদেরকে চালাই দেখাইতে পারতেছি না। কিন্তু মালটা আপনি কি সরাসরি যখন লাইন দিবেন এখানে একটা ডিসপ্লে জ্বলবে, ডিসপ্লে থেকে বাড়াইতে কমাইতে লক আনলক সব কিছু করতে পারবেন। মালটা দেখেন আপনার, এটা হচ্ছে 360 লিটার, একেবারে ইনটেক, এখনো ট্যাবও খুলে নেই দাদা দেখেন। হ্যাঁ নিচে এলইডি, এখনো ট্যাবও খুলে নাই। নিচে কিন্তু আবার এখানে ব্লু কালার লাইটিং, আবার সাইডে কিন্তু কি এলইডি লাইট। হ্যাঁ আবার ডিপও কিন্তু এলইডি দাদা দেখেন। এটা হচ্ছে 360 লিটার একটা বেকো ফ্রিজ, মানে বাই এটা জোস একটা মাল, মানে দেখার মতো একটা মাল, মানে আপনি দেখলে হা করে তাকায় থাকবেন। মানে একটা ফ্রিজের যত কিছু দরকার সব কিছু এটাতে আছে। এটাকে বলা হয় ইনভার্টার ফ্রিজ। এটা আমি আপনাদেরকে দিব মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা, একেবারে কম দামে দিচ্ছি আমি। হ্যাঁ সেরা ফ্রিজ। আপনাকে আরেকটা ফ্রিজ দেখাবো, এটা 2023 সালের আপডেট প্রোডাক্ট বের হয়েছে নতুন। জিনিসটা কিন্তু আনকমন একটা জিনিস, আপনি দেখেন আপনার চেহারাও কিন্তু দেখা যাবে। হ্যাঁ এটা দেখেন দাদা, বোল্ট কত? 135। নো স্টেবিলাইজার লেখা আছে, নো স্টেবিলাইজার। এটাতে কিন্তু লেখা আছে দাদা ইনভার্টার, এটাও কিন্তু ইনভার্টার, নো স্টেবিলাইজার। আমার কাছে বেশিরভাগ ফ্রিজে আজকে ইনভার্টার, সব ফ্রিজ স্টেবিলাইজার সেটিং। এই দেখেন, এটা কি ভাই? হ্যাঁ এই দেখেন, এটা নিচে আদা রসুন পেঁয়াজ সব কিছু অপশন দিয়ে রাখছে। সব কিছু আপনি কি রাখতে পারবেন। এই দেখেন, মন চাইলো ডয়ারটা খুলে ফেললেন, মানে ডয়ার ছাড়াও, হ্যাঁ ডয়ার ছাড়া আপনি কি ইউজ করতে পারতেছেন। আর ডয়ারের মানে হচ্ছে যে খাসির গোস্ত, মুরগির গোস্ত আলাদা আলাদাভাবে কি আপনারা রাখতে পারতেছেন। আপনার আমি কিন্তু আপনাদের সব মালই অর্ধেক দামে দিচ্ছি, নতুন ফ্রিজ একেবারে ইনটেক। এই দেখেন, এটা কিন্তু 135 ভোল্ট দেখাইছি না দাদা আপনার। এটা কিন্তু সিঙ্গারের ফ্রিজ, 260 লিটার, 16 সেফটি। হ্যাঁ এটা কিন্তু আবার বর্ডারলেস। এই দেখেন পাশেরটা কিন্তু বর্ডারওয়ালা, এটা বর্ডারলেস ফ্রিজ। হ্যাঁ টিভির মতো, কিন্তু ফ্রিজটা কিন্তু 2023 এর আপডেট মাল, 135 ভোল্টের। আপনার এটার ভোল্ট এবার আমি আপনাকে একটা ফ্রিজ দিয়ে সাধারণত বুঝাই দিচ্ছি। দেখেন, মিলাও না, এদিকে আসো। দেখেন এই ফ্রিজটা ভোল্টটা দেখেন কত দাদা ভোল্ট। এখানে কত ভোল্ট? 220/240। তার মানে এটা হচ্ছে নন ইনভার্টার ফ্রিজ। এটা মাসে বিল আসবে কত দাদা? 400 টাকা। কিন্তু এটা হচ্ছে যে ওটা বসে দাও, 135 ভোল্টের ফ্রিজ। এটা মাসে 120 টাকাও বিল আসবে না, 120 টাকা আসবে না। এটা হচ্ছে ইনভার্টার, একেবারে নতুন এক ইনটেক ফ্রিজ, 260 লিটার। আমাদের কাছে এটার দামটা বলিনি, এবার দামটা বলছি, একেবারে কম রেট, মাত্র কি 32,000 টাকা, মাত্র 32,000 টাকা দিয়ে দিচ্ছি, একেবারে নতুন ইনটেক ফ্রিজ। আপনাকে বোল্টটাও দেখাই দিলাম, নো স্টেবিলাইজার। আবার কিন্তু এটা কিন্তু এলইডি, এটাও কিন্তু এলইডি লাইট। এখানে আবার বাড়ানি কমানি আছে। আবার মালে, প্রতিটা মালে কিন্তু আপনি কি কাগজপাতি সব কিছু কি পাচ্ছেন, কাগজপাতি পাচ্ছেন। আমাদের প্রতিটা মালে ইনটেক কার্টন এবং কাগজপাতি বই সব কিছু কি পাচ্ছেন। এটার দাম রাখতেছে মাত্র 32,000 টাকা। আমি আপনাকে বলি এবার আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, সিঙ্গার 333 লিটার। দেখেন একেবারে নতুন একটা ফ্রিজ, ইনটেক 333 লিটার। এটা হচ্ছে যে এলইডি লাইট, ডিবি টিভি সব কিছু কি এলইডি লাইট। এটা কিন্তু কি গ্লাস ডোর একটা ফ্রিজ নতুন, এটাকে বলা হয় চকলেট, এটা বলা হয় চকলেট। হ্যাঁ এটাকে বলা হয় চকলেট ফ্লেভার, চকলেটের মাল। এটা আপনাদের জন্য শুধু আমি দাম রাখতেছি এই 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, 333 লিটার পাচ্ছেন। সিঙ্গারে কিন্তু সব থেকে বড় ফ্রিজ হচ্ছে যে এটার পর হচ্ছে ডবল ডোর, সব থেকে বড় ফ্রিজ। ওই আপনাদেরকে দেখালাম 135 ভোল্টের 260 লিটার, নো স্টেবিলাইজার। দেখেন এখনো পলি উঠে নেই মালে, দেখছেন ইনটেক, এখনো পলি উঠে নেই মালের ভিতরে। কন্ডিশন দেখেন একেবারে ট্যাবিং। এখানে আইসক্রিমের, হ্যাঁ হুবহু এখানে পানির মানে কি বোতল রাখার থাক, এলইডি লাইট, বক্স সবকিছু কি ইনটেক পাচ্ছেন আমার কাছ থেকে। এটা পাচ্ছেন 32,000 টাকায়। নিচে আবার ঝুড়ি সিস্টেম, আপনার আদা রসুন পেঁয়াজ রাখার ব্যবস্থা আছে, 135 ভোল্টের, নো স্টেবিলাইজার। এটা কিন্তু বর্ডারলেস মাল, এগুলো দাদা অ্যাভেলেবেল আমরা পাই না। এবার আমি আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে 240 লিটার ফ্রিজ। যাদের থেকে ডিপে মনে করেন লাইট প্রয়োজন হবে, দেখেন ডিপে কিন্তু এটা এলইডি লাইট। আপনার মালটা কিন্তু একেবারে ইনটেক মাল, দেখতে পাচ্ছেন আপনারা। আর দেখেন ডিপে কিন্তু এলইডি লাইট। এবার এদিকে দেখাই দেন দাদা, এই নর্মালে কিন্তু এলইডি লাইট, ঠিক আছে দাদা।
আর এখানে ডিমের ঝুড়ি টুড়ি সব কিছুই আছে অলরেডি, এখানে একটা ডিমের ঝুড়ি আছে, সব কিছু আছে। আর এখানে তো অবশ্যই কাগজপাতি কি ইনটেক চাবি সব কিছু আপনারা কি পাচ্ছেন। আর ইনটেক কার্টনও পাচ্ছেন, ইনটেক কার্টনও আছে। আবার মনে করেন এটা কিন্তু ডিপে এলইডি লাইট নর্মাল, এটা আবার সাইডে ডিপে কিন্তু আপনার বোতল রাখার বা ছোটোখাটো জিনিস রাখার ব্যবস্থা আছে। আর এটাকে বর্ডারলেস বলা হয়। এটা দেখেন এখানে ডিজাইন গিয়ে এই জায়গায় ডিজাইন হয়ে গেছে, দেখছেন ফুলের ডিজাইনটা দাদা আপনি মোবাইলে দেখতেছেন, সামনে সামনে দেখলে তো মানে কি অবাক হয়ে যাবেন। এটা আমি দাম দিচ্ছি মাত্র আপনাদের জন্য কি 28,000 টাকা, মাত্র 28,000 টাকা। আর সেম কোয়ালিটির লাল কালার, এটা কিন্তু ব্ল্যাক কালার, দেখেন মানে সেম, জাস্ট কালারটা ডিফারেন্স। ডিপ এলইডি লাইট, নিচেও কি এলইডি লাইট, হুবহু সেম মডেল, সব কিছু সেম, জাস্ট কালারটা ডিফারেন্স, ডিজাইনও কিন্তু সেম। এটা মাত্র আমি দিব আপনাদেরকে কত জানেন, মাত্র 28,000 টাকা, 28,000 টাকা। যদি একটু 500-1,000 টাকা এদিক সেদিক করা লাগে সেটার জন্য অবশ্যই করে দিব, হ্যাঁ আর একটু কিছু ডিসকাউন্ট করে দিব, ওটার জন্য অসুবিধা নেই। আপনি কথাবার্তার মাধ্যমে কি নিতে পারবেন। আমি আপনাদেরকে এই দুইটা ফ্রিজ থেকে কি যেটা পছন্দ হয় কাস্টমারের ওইটা দিতে পারবো। আর এগুলো অ্যাভেলেবেল স্টকে মোটামুটি আছে, মানে কম, খুবই কম। আর হ্যাঁ সেই পাবে। আর একটা ফ্রিজ দেখাচ্ছে ছোট সাইজের মধ্যে, এটা হচ্ছে হ্যাঁ সিঙ্গার ফ্রিজ 200 লিটারের মধ্যে। হ্যাঁ দেখেন, হ্যাঁ না এটা ফ্রিজের চাবি, বাইকের চাবির মতো। হ্যাঁ এটা হচ্ছে ক্যাটালগ বই সব কিছু আছে প্রতিটা মালে, ইনটেক মাল, প্রতিটা মালে ক্যাটালগ বই সব কিছু আছে। হ্যাঁ এটা কিন্তু আবার আপনার প্রতিটা ফ্রিজে আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে যে আপনার ফ্রিজে যখন দুর্গন্ধ হবে, এটা দুর্গন্ধটা টেনে ফেলবে, আপনার ফ্রিজে সুগন্ধ ছড়াবে আপনার। আর ফ্রিজটা কিন্তু আমাদের প্রতিটা মালে 5 বছর আপনি গ্যারান্টি পাচ্ছেনই। আর দেখেন এটাতে কিন্তু প্রতিটা সিঙ্গার ফ্রিজে আমাদের কাছে 65% এনার্জি সেভিং, কভার টিউব কি কন্ডেন্সার, বিদ্যুৎ সাশ্রয়, এগুলো অবশ্যই পাবেন আমাদের কাছে। আর আপনার প্রতিটা ফ্রিজে ইনটেক নতুন কার্টন করা থাকবে, নতুন ফ্রিজের থাকবে। একটা স্যাম্পল দেখাই, দেখেন মনে করেন সব ফ্রিজে এরকম নতুন বেল মারা কার্টন করা হবে, প্রতিটা মালে এরকম কার্টন দিব। আর একটা স্যাম্পল দেখাই, এই দেখেন এটা আপনাদেরকে আমরা কার্টন করা আছে। এটা আমরা কিভাবে আপনাদেরকে কুরিয়ারে প্রোডাকশন দিয়ে পাঠাবো এই কিছুক্ষণের মধ্যে খুলে দেখাবো। আর এটার দাম রাখবো আমি 22,000 টাকা, 200 লিটার 22,000 টাকা। আপনার কালারটা কিন্তু গোলাপ ফুলের কালারটা কিন্তু অনেক সুন্দর। এবার আমি এটাকে আপনাদেরকে কার্টন প্যাক করে দেখাবো কিভাবে আমি মালটা কুরিয়ারে পাঠাবো। ঠিক আছে, এইভাবেই পাঠাবো, আমি আপনাদের কার্টন প্যাক করে দেখাচ্ছি। হ্যাঁ এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে। খুলো মিলন, খুলো এটা খুলো। এই পাশে ঘুরে দেখেন প্রতিটা মালে আপনার এরকম করে কক্সিট থাকবে, প্রতিটা মালে যেন গ্লাসে। হ্যাঁ এগুলো জাস্ট এখন কার্টন করলাম তো একটু ভালো হয়ে গেছে কক্সিটটা, এটা আমরা ওয়াশ করে দিব, অসুবিধা নেই। আর এখানে প্রতিটা মালে এরকম কক্সিট থাকবে সামনে, গ্লাসের সামনে। তারপর হচ্ছে যে আপনার এই দেখেন এরকম প্রতিটা মালে কি কুরিয়ারে যেন মালের কোনো ক্ষয়ক্ষতি না হয় এরকমভাবে আমরা প্রোডাকশন দিয়ে কি ফোম দিয়ে প্রোডাকশন দিয়ে পাঠাবো। আর ভিতরে একটা মালের পলি থাকবে, এই দেখেন ইনটেক পলি থাকবে। আর মালের নতুন কার্টন থাকবে। আর অবশ্যই মালের কি বেল থাকবে, এই দেখেন এই বেল থাকবে, হ্যাঁ টাক ফিট করে বাঁধার জন্য। আর মালের কোনো ক্ষয়ক্ষতি হলে এটা রিস্ক আমরা আছে, অসুবিধা নেই। হ্যাঁ আমরা নিব, অসুবিধা নেই। মালের ক্ষয়ক্ষতি হলে রিস্ক আমাদের। আর আপনি অবশ্যই তো মাল কুরিয়ারে আগে দেখবেন, খুলে তারপর টাকা পেমেন্ট করবেন, অসুবিধা নেই। হ্যাঁ আর এটা হচ্ছে সিঙ্গার প্রো। এই দেখেন দাদা এদিকে আসেন, আমাদের প্রতিটা মালে কিন্তু ইনটেকে দেখেন। এখন মাত্র কি খুললাম, উদ্বোধন করলাম, ফিতা খুললাম মাত্র, এটা ফিতা খুললাম, দেখেন এই দেখেন এই মাত্র জর্জার ফোম দেখছেন। এখানে ডিভাইড জিনিস রাখার ব্যবস্থা আছে। এটা সিঙ্গার প্রো আমি আপনাদেরকে দেখাইছি এতক্ষণ ধরে, দেখেন একেবারে নতুন ইনটেক মাল। আবার প্রতিটা মালে কিন্তু নিচে অবশ্যই কি কক্সিট থাকবে, দেখেন কক্সিটটা নিচে দেখাই দেন। প্রতিটা মালে নিচের কক্সিট সহকার কমপ্লিট থাকবে, মানে নিচে যেন কোনো দাগ টাগ না হয়, হ্যাঁ ওইভাবে। আর প্রতিটা মালে কক্সিট অবশ্যই থাকবে। এটা হচ্ছে দেখেন এতক্ষণ ধরে সিঙ্গার দেখাই, যেটা হচ্ছে সিঙ্গার প্রো। এটা কিন্তু ব্র্যান্ডের মাল, যেমন কি মোবাইলের মধ্যে OnePlus, iPhone OnePlus, iPhone Pro এরকম থাকে না, এটা কিন্তু প্রো ব্র্যান্ডের মাল। এটা হচ্ছে 210 লিটার, হ্যাঁ 14 সেফটি। এটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা পাবেন। আর এতক্ষণ ধরে আমি আপনাদেরকে ইনভার্টার যেগুলো দেখাইছি নিচে ঝুড়ি সিস্টেম, ওগুলো দেখাইছি বড় 260 লিটার। আর আমাদের কাছে ছোট সাইজও আছে,
হ্যাঁ ফ্রিজটা কিন্তু সুন্দর, মানে কালারটা অসম। দুইটা আছে এখানে, আরো কিছু মাল স্যাম্পল আছে, দেওয়া যাবে, দেখতে পারেন একেবারে ইনটেক নতুন। হ্যাঁ নতুন ওয়ারেন্টি কার্ড বই সব কিছু আছে, দেখেন নিচে ওয়ারেন্টি কার্ড বই সব কিছু আছে। প্রতিটা মালে ইনটেক কার্টন থাকবে, আপনার সব কিছু থাকবে। দেখেন এখানে কিন্তু এখনো ট্যাবও খোলা হয়নি, মালে নতুন একেবারে ইনটেক। দেখেন এটা কিন্তু বর্ডারলেস ইনভার্টার, আপনাকে বোল্টটা দেখাই দিই। দেখেন 135 ভোল্ট নো স্টেবিলাইজার, মানে ওটা 260। হ্যাঁ ওটা 260, এটা হচ্ছে 231, মানে 231। তাহলে এটা আমরা দাম রাখতেছি মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা। যেটা নিবেন নেই মাত্র 26,000 টাকা সেম প্রাইস। হ্যাঁ ঝুড়িটা এই আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন এটা নিচে আদা রসুন পেঁয়াজ কি রাখার ব্যবস্থা আছে আপনার। না না দেখেন একেবারে নতুন মাল, লাইটিং সিস্টেমের। হ্যাঁ লাইটিং সিস্টেমের ইনভার্টার, এটাও কিন্তু ইনভার্টার, লেখা আছে নো স্টেবিলাইজার 231 লিটার। আপনার মালও কিন্তু একেবারে নতুন ইনটেক গর্জিয়াস। আর এটা হচ্ছে 333 লিটার চকলেট কালার দেখালাম, এটা হচ্ছে রেড কালার। এই দেখেন একেবারে নতুন ইনটেক মাল, 333 এর রেট হচ্ছে 28,000 টাকা। হ্যাঁ একেবারে ইনটেক ফ্রিজ, মানে সব থেকে বড় ফ্রিজ। এটা কিন্তু দেখেন চকলেট কালার, রেড কালার, বাদামি কালার, মানে বিভিন্ন, এগুলো মোবাইলে তো বোঝা যায় না, সামনাসামনি দেখলে বুঝবেন। চকলেট রেড এগুলো মিক্স। আর প্রতিটা মালে 65% এনার্জি সেভিং, কভার টিউব কন্ডেন্সার আর বিদ্যুৎ সাশ্রয় অটো সেটিং অবশ্যই পাবেন। আর আমাদের প্রতিটা মালে বেশিরভাগ মাল হচ্ছে যে প্রতিটা মাল থেকে বেশিরভাগ মাল ইনভার্টার। প্রতিটা আবার আমরা গ্লাস ডোর চালা মাল বিক্রি করি না, বিসিএম ডোর হচ্ছে যেগুলো অনেক পুরনো মডেল। আমাদের সব মাল গ্লাস ডোর এবং কি আপডেট মাল। প্রতিটা মালে 5 বছর কম্পালসারি গ্যারান্টি অবশ্যই পাবেন। এবার আমি আপনাদেরকে হ্যাঁ এখানে অনেকগুলো মালের স্ট্যান্ড, হ্যাঁ মানে স্ট্যান্ড মাল বসানোর স্ট্যান্ড আমরা এগুলো দিয়ে দিব, সবগুলো দিয়ে দিব। একটা ডিপ ফ্রিজ দেখাই, যাদের ছোট সাইজের মধ্যে ফ্যামিলি একটা ডিপ ফ্রিজ লাগবে। হ্যাঁ আগে আসলে এগুলো হচ্ছে যে 2023-এর আপডেট মাল, মানে বাইরের কান্ট্রি থেকে নতুন আসছে মাত্র, এখনো ভালোভাবে হয়তো বিভিন্ন শোরুমেও ঢুকে নাই। কিন্তু আমাদের সাথে কোম্পানির সাথে লিঙ্ক ভালো, ওই জন্য কোম্পানি মাল আসলে আমাদের সেল হার দেখে, সেল হার ভালো, ওই জন্য আমাদেরকে আগে মাল দেয় অকশনে। দেখেন এটা কিন্তু আবার ডিসকাউন্টের মাল, আমরা ডিসকাউন্টে নিছি। এই দেখেন মালের কালার দেখেন, দেখছেন খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখেন নিচের ককশিট সহকার আছে, নিচের ককশিট সহকার দেখেন একেবারে নতুন ইনটেক, কাগজপাতি বই সবকিছু আছে। কিউট, অনেক কিউট, এরকম আরো আছে, অনেক আছে, দেয়া যাবে। এটার মধ্যে আপনার হলুদ কালারও আছে, হলুদ কালার আছে, চাবি দেখেন এটার মধ্যে হলো লাইটিং সিস্টেম, এখানে লাইটিং আছে, বারানি কমানি আছে, অনেক সৌন্দর্য একটা ফ্রিজ। মাত্র দাম রাখতেছি 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। কিন্তু কোম্পানিতে কিনতে গেলে এগুলো 32, 33, 36,000 টাকা, আপনি পাচ্ছেন মাত্র 16,000 টাকা, অর্ধেক দামে। ডিসকাউন্টে ফ্রিজ একবারে নতুন, কোনো জায়গায় ট্যাপ দা ক্যাসপোর্ট নাই, নতুন ফ্রিজ এখনো তারও বাঁধা, একেবারে নতুন, মাত্র 16,000 টাকায় পাচ্ছেন। হ্যাঁ এবার আমি আপনাদেরকে আমাদের গোডাউনে মাল স্টকগুলো দেখাবো, কত মাল আমাদের স্টকে আছে। এগুলো জাস্ট স্যাম্পল, এগুলো জাস্ট হচ্ছে স্যাম্পল। আমি আপনাদেরকে কি এখন আসল মাল দেখাবো। এখানে স্যাম্পল অর্ডার করবে, প্যাকেট মাল দিয়ে দিব। দেখেন আমি আপনাদেরকে প্যাকেট মাল দিয়ে দিব, বিশাল। এই দেখেন দাদা, এটা হচ্ছে যে বেকো, যেটা সামনে ডিসপ্লে সিস্টেমের, এটা হচ্ছে যে এই বললাম 35,000 টাকা, 440 লিটার, 470 লিটার 35,000, 440 লিটার 35,000। এই দেখেন মিড থাইল্যান্ড তুর্কি, মাত্র 35,000। হ্যাঁ এই দেখেন, এটাও দেখেন বেকোর মধ্যে, এটা নিচে ডয়ার সিস্টেমের, নিচে ডয়ার সিস্টেমের, দেখেন নিচে ডয়ার সিস্টেম, এখানে কারেন্ট নাই তো অন্ধকার, মাত্র 35,000 টাকা। হ্যাঁ এখানে বেকো ইনটেক কাটন করা, দেখেন ইনটেক কাটন করা নতুন, মাত্র 35,000। সিঙ্গার 470 ভিতরে ডিসপ্লে, ইনভার্টার, মিড থাইল্যান্ড তুর্কি, মাত্র 35,000। দেখেন দাদা, এখানে না হলো আমার কাছে কি না হলে এখানে 50টা মাল আছে, অনেক বড় গোডাউন। এখান থেকে মাল স্যাম্পল এখানে দেখবে, কাটন করা মাল আছে। দেখেন এই বেলমারা দেখছেন, সিঙ্গার প্রো দেখালাম, এই 333, এই 260, তারপর হচ্ছে যে 198, এখানে অনেক মাল, এখানে 50 পিস মাল আছে বর্তমানে।
মাত্র হ্যাঁ ভিতরে আর অনেক আছে দেখাবো দেখেন এখানে 50 পিস মাল আছে স্যাম্পল দেখাবে স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে প্যাকেট মাল দিয়ে দিবে ইনটেক আরো আছে এই গোডাউনে পুরো লোড এটা চাবি নাই তো দেখাইতে পারতেছি না এই পুরো গোডাউনে পুরো লোড এই তারপরে এখানে একটা আছে এই দেখেন এখানে অনেকগুলো আছে আপনার হ্যাঁ আছে তারপরে এই গোডাউনে ফ্রিজ সরানোর কারণে দেখাইতে পারতেছি না এটা তো পুরো লোড এই গোডাউনে দেখেন আপনি দরজাটা এখানে ফ্রিজ পুরো লোড এখানে কিন্তু ইনটেক কার্টন করা এই জায়গায় দেখেন এখানে কিন্তু না হলে কি প্রায় 30টার মতো আছে তাহলে এখানে শুধু 50 পিস 30 পিস তো 80 পিস হয়ে গেল এখানে তো এই গোডাউন এখানে বাইরে অনেক মাল আছে যেমন না এখানে প্রায় 150-200 পিসের মতো কি মাল স্টকে আছে আপনারা মালের সাথে স্যাম্পল দিবেন আমি আপনাদেরকে কি প্যাকেট করা মাল পাঠিয়ে দিব বেকো মাল যারা অর্ডার করবে আমি আপনাদেরকে দেখাই এই বেকো মাল এখানেও কিন্তু অনেক মাল আছে বেকো ভিতরে এই দেখেন সিঙ্গার বেকো ইনটেক কার্টন করা বেল মারা মাল আছে বেকো সিঙ্গার বেল মারা মাল আছে ইনটেক বেল খুলে শুধু পাঠিয়ে দিব ইনটেক এখানে কিন্তু জাস্ট এগুলো স্যাম্পল এই দেখেন একটা মালের কম্প্রেসর কভার দেখেন একেবারে নতুন এখনো কি টপ মারা এই দেখেন এখনো টপ মারা অরিজিনাল একটা খোলা ফিটিং হয় এই মাত্র টপ খুললাম পাঞ্চিং দেখেন একেবারে অরিজিনাল মাল নতুন মাল আপনার একেবারে নতুন মাল দেখেন বেকো কিন্তু ইনভার্টার সার্কিট সিস্টেমের মাল আর এখানে মালগুলো আমি আপনাদেরকে স্যাম্পলও দেখালাম যে মাল আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে কি হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন আমি দেখে কথাবার্তা হলে আপনাদের সাথে ইনটেক গোডাউন থেকে বেলমারা প্যাকেট মাল আছে শুধু কুরিয়ারে গিয়ে দিয়ে আসবো আপনাদের যে নাম ঠিকানা দিবেন বুকিং করে দিব মাল চলে যাবে প্যাকেট থেকে খুলে অ্যাডভান্স 4000 টাকা দেওয়া লাগে বাকি টাকা কন্ডিশনে যাবে কুরিয়ার থেকে মাল উনি প্যাকেট খুলে আগে দেখবে ইনটেক আছে কিনা মাল অরিজিনাল আছে কিনা দেখে যাচাই বাছাই করে প্রয়োজনে মেকানিক নিয়ে যাবে একটা সাথে করে যাচাই বাছাই করে অরিজিনাল হলে কি আমার মাল নিবে না হলে আমার মাল আমাকে রিটার্ন করে দেবো ওনার অ্যাডভান্স ফেরত দিয়ে দিব 100% প্রতিটা মাল অরিজিনাল ইনটেক কার্টন করা বেল মারা মাল থাকবে একেবারে নতুন মাল থাকবে আর প্রতিটা মালের জন্য আমরা দেখেন কি ককসিট অবশ্যই কি ব্যবহার করি এবং কি প্যাকেট বেল না ক্ষয়ক্ষতি রিস্ক আমরা আমাদের রিস্কে আমরা পাঠাই দিব আর আমাদের আরও দোকানে অনেক মাল আছে এটা গোডাউনে দেখালাম এবার দোকানের জন্য দেখেন দাদা আপনি একটা চকলেট খান আপনি খান একটা চকলেট আইসক্রিম খাইতে মন চাইলে চকলেট ফ্লেভার আইসক্রিম দেখেন দাদা দেখছেন এটা কিন্তু আবার লাইট ভিতরে এলইডি লাইট আইসক্রিম ফ্রিজ 256 লিটার মার্কেট দাম 56,000 টাকা আমাদের কাছে পাচ্ছে মাত্র 25,000 টাকা মাত্র 25,000 টাকায় মানে একেবারে নতুন ফ্রিজ ইনটেক এবার আমি আপনাকে যতগুলো মাল দেখাবো এখানে আপনার এই চকলেট ফ্লেভারের মতো একেবারে নতুন ইনটেক মনে করেন ডিসকাউন্টের প্রোডাক্ট দেখেন ডাইরেক্ট ডিসকাউন্টের প্রোডাক্ট দেখেন একেবারে নতুন মাল মডেল নাম্বার দিয়ে চার্জ দিবেন 40,000 টাকা 40,000 টাকা 40,000 টাকা কেন নেবেন আপনি শোরুম থেকে আমার থেকে নেন কত দিয়ে দিব জানেন মাত্র 25,000 টাকা আরো 1,000 টাকা কম দিয়ে দিব আলো ভাই নাম বলুন মাত্র 24,000 টাকা দিব দেখেন এটা আমরা প্যাকেট খুলবো না জাস্ট এটা একটা স্যাম্পল দেখাচ্ছি এই একটা কালার এটা হচ্ছে হলুদ কালার ওই লাল কালার একটা 100 লিটার ছোট ডিপের বাচ্চা দেখলেন ওই রকমের মধ্যে একটা ওইটা হলুদ কালার ফুলওয়ালা একেবারে নতুন ইনটেক নতুন একটু এটা বড় অনেক বড় এটা হচ্ছে যে 230 লিটার 230 লিটার মাত্র 24,000 টাকায় আমাদের কাছে পাচ্ছেন একেবারে ইনটেক শুধু বলবেন রনি ভাই আমাকে একটা ডিপ দিয়ে দেন নতুন ইনটেক 230 লিটার শোরুমে দেখে আসবেন 40,000 টাকা আমার থেকে নেবেন মাত্র 24,000 টাকায় 24,000 টাকায় ইনটেক একেবারে নতুন বেলমারা দেখেন এটাও কিন্তু 230 লিটার প্রাইসও সেম এই দেখেন একেবারে নতুন ইনটেক একেবারে কার্টন করা এটা লাল কালার ওটা হলুদ কালার একেবারে ইনটেক এটা ডিসকাউন্টের মাল আমরা ডিসকাউন্টে নিচে কোম্পানি থেকে এই দেখেন এটা দেখেন হ্যাঁ এটা একটু ছোট 170 লিটার এটা সম্ভবত আপনার অকশনের মাল এটা একটু ট্যাপ আছে আপনাদেরকে ট্যাপটাও দেখাই দিব রেডেও কি সুবিধা পাবেন এটাতে এটা এখন আনবক্স আপনার সামনে বক্স খুলতেছি হ্যাঁ এখন খোলা হচ্ছে এই মাত্র খুললাম না এটাও নতুন মাল একেবারে ডিসকাউন্টের মালের মতো দেখেন একেবারে ইনটেক না এটা দেখেন হলুদ কালার ফুলওয়ালা হ্যাঁ ফুলওয়ালা
আপনার এটা এই জায়গায় একটা স্পট আছে দেখেন, এটা হচ্ছে অকশন, একটু ট্যাপ হয়ে গেছে হালকা হালকা। এটা হচ্ছে যে 170 লিটার দাদা। এটা আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র 19,000 টাকায়। এটা কিন্তু 2023-এর আপডেট প্রোডাক্ট। এটার দাম কিন্তু 42,000 টাকা। এটার দাম কিন্তু 42,000 টাকাই। দেখেন কালার জোস, মানে একেবারে জোস। এই দেখেন দেখেন এবার ভিতরে এগুলো প্রতিটা মালে কিন্তু ভিতরে গ্লাস, দেখেন প্রতিটা মালে ভিতরে গ্লাস, ডিসকাউন্টের মাল। এটার দাম দিচ্ছে মাত্র 25,000 টাকা। এটা মাত্র 25,000 টাকা। এটা এখনো হ্যান্ডেল পর্যন্ত সেটিং হয়নি। হ্যান্ডেল এখানে কি, এখানে ট্যাপ মারা, এখানে মাত্র এখানে ট্যাপ মারা। এটা কিন্তু আরো বড়, এটা প্রায় 251 লিটার, 251 লিটার। এটার দাম দিয়েছি মাত্র আপনার 27,500 টাকা, মাত্র 27,500 টাকা। এখানে আরেকটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে 220 লিটার, একেবারে নতুন ইনটেক কার্টন করা। এটা দিচ্ছি আপনাদেরকে 25,000 টাকায়। ডিপের ভাই আমার অনেক অনেক মাল আছে, ডিপের পুরো মেলা, একেবারে ইনটেক। এলইডি লাইটিং আছে, নতুন একবারে ইনটেক কার্টন করা মাল। এটা আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা। এখানে আরেকটা ডিপের ছোট বাচ্চা আরো একটা আছে, ওটাও দেখাই। এটা হচ্ছে যে মাত্র 16,000 টাকা। এটা হচ্ছে যে মাত্র 16,000 টাকা, 116 লিটার। হ্যাঁ অ্যাশ কালার। এটা হচ্ছে যে 9 কেজি ইভিনিং ওয়াশ, সার্কিট সিস্টেম ডিজিটাল, সার্কিট সিস্টেম ডিজিটাল, মোটর 1 বছর গ্যারান্টি সহকারে, উপরটা গ্লাস ডোর, পুরোটা গ্লাস। দেখেন একেবারে নতুন ইনটেক কার্টন করা ওয়াশিং মেশিন সিঙ্গার। হ্যাঁ এটা টাচ, এই টাচ সিস্টেমের স্ক্রিন টাচ ডিজিটাল। এটা হচ্ছে সিঙ্গার 9 কেজি লেখা আছে, 9 কেজি, 9 কেজি। ওয়াশিং মেশিনের দাম মাত্র রাখতেছে এটা 22,000 টাকা, মাত্র 22,000 টাকা। কারো ব্যাচেলার আছে বা ছোটখাটো ফ্যামিলি, তাদের জন্য একটা 6 কেজি ওয়াশিং মেশিন আছে ম্যানুয়াল। হ্যাঁ ছোট ওয়াশিং মেশিনের বাচ্চা বলা হয় আর কি। এই দেখেন 6 কেজি ইনটেক, ওয়ারেন্টি কার্ড বই সবকিছু আছে। দেখেন 6 কেজি সবকিছু আছে। মাত্র দাম রাখতেছি আপনার এই একেবারে কম দাম, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা ওয়াশিং মেশিন, একেবারে ইনটেক কার্টন করা। বেকো 7 কেজি দাম রাখতেছি। বেকো ওয়াশিং মেশিন আর থাইল্যান্ডের তুর্কি, বাইরের মাল। ওয়াশ ডাই একসাথে, ওয়াশ ডাই একসাথে আপনার ডিজিটাল। হ্যাঁ ডিজিটাল স্ক্রিন টাচ, উপরে গ্লাস সিস্টেম, মাত্র 18,000 টাকা। এখানে আরেকটা বেকো টাচ সিস্টেমের নতুন ওয়াশিং মেশিন। এই জায়গায় একটা স্পট হয়েছে, দেখাই দেন। এটা এই জায়গায় একটা স্পটের কারণে অকশন। এটা মাত্র 15,000 টাকা, এক্সপোর্টের জন্য মাত্র 15,000 টাকা। এখানে আপনার মোটামুটি সবগুলো ইনটেক প্যাকেট মাল দেখাই দেন। সবগুলো মাল যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবে।